ভিডিও ওপেন করো না। কি জানো, একটা ভিডিও ধারণ করা হচ্ছে ইঞ্জিনের তলায়, কিন্তু কাঁপানিতে তো এটা করে যাবো গাই চলাইব কাঁপতে রাখবে। এটা 3 নম্বরে ঢুকবো। হ্যাঁ 3 নম্বরে ঢুকবো। ওইটা তো ফাটাই লাগবো, ওইটা তো তাহলে তো ফাটাই লাগবো, ওটা যাইতো না। তাহলে এটা তাই নম্বরে ঢুকবো ভাই, এটা দিয়ে 3 নম্বরে ঢুকবো ভাই। গাড়ি যে এমনি তুই দিয়েছিস তাই তো দেখতে আমার মোবাইল টোবাইল নিয়ে লয়ে যাবো গেল করে। রে মামু ভালো আছো? তুমি ওই সাইডে দাঁড়ায়, আমি এই সাইডে। নাইলে আবার কোনটা ঢুকে তো মার্ক করতেছে তো। এটা জয়ন্তিকা ভাই, গাড়ি ঢুকতেছে এটা তো ঢুকতেন না। এটাতে গাড়ি ঢুকবে। চাপেন মুরগি চাপেন।